হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু ঘরোয়া পদ্ধতিতে শুকনা কাশির জন্য একটি অসাধারণ একটি উপকরণ। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। শুকনা কাশির জন্য একটি ঘরোয়া উপকরণ, যেটা শুকনা কাশির জন্য অনেক উপকারে আসে, এটা আমি নিজেও প্রমাণিত। তো এই তো আপনারা দেখছেন আমি পরিমাণ মতো পানি নিয়েছি, পানির মধ্যে আমি আদা ছাঁচা দিয়েছি এবং বেশ কয়েকটি লবঙ্গ দিয়েছি এবং এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প কিছু পরিমাণ গোলমরিচ। আমি এই ঘরোয়া উপকরণটা তৈরি করে আমি সেবন করার পরে আমি এতটাই উপকৃত হয়েছি, যেটা মানে বলে বোঝানো যাবে না। তো আশা করি আপনাদের কারো যদি এরকম শুকনো কাশি থেকে থাকে, তাহলে আপনারা এই ঘরোয়া উপকরণটি ইউজ করতে পারবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আর কিছু দিয়ে দিচ্ছি আমি দারচিনি। আমি গোলমরিচটা একটু ছেঁচে নিচ্ছি, কারণ এটার যে মশলার একটা ঝাঁজ সেটা সমপরিমাণে পাওয়া যায়। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি গোলমরিচগুলো আমি থেতে নিয়েছি। আর এর মধ্যে আমি আবারও দিয়ে দিব কিছু পরিমাণে কালো জিরা। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এই উপকরণটা আসলে কতটা উপকারী। তো এরপর আমি চুলার আঁচটা মিডিয়াম সাইজে রাখবো, রেখে এটাকে সুন্দরভাবে জাল করে নিতে হবে। জাল করে নেওয়ার পরে এরপর আমি এটাকে ঢেকে দিচ্ছি। তো এই তো দেখেন আপনারা কিভাবে আমি জাল করে নিচ্ছি। এই যে বলক উঠে গেছে, এইটাই আপনি মিনিমাম 10টা মিনিট আপনি এভাবে ফুটিয়ে নেবেন। 10 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে কি করতে হবে আমি সবই আপনাদেরকে দেখাবো। তো জালটা আরেকটু কমিয়ে দিচ্ছি, যেহেতু ছোট একটা পাতিল নিয়েছি, পড়ে যাচ্ছে প্রায়। এই অবস্থায় জালটা খুব বেশিও দেওয়া যাবে না। তো আমরা আরও 10 মিনিটের জন্য অপেক্ষা করছি, ফিরে আসছি আরও 10 মিনিট পর। তো আমি 1 কাপ নিয়েছি, এই 1 কাপের মধ্যে আমি মধু নিয়ে নিচ্ছি। আর ওই ফুটন্ত পানির মধ্যে আমি মধুটা দেইনি, এভাবে নেওয়াটাই ভালো। তো আশা করি আপনারাও এভাবে আলাদাভাবে মধুটা নিয়ে নেবেন, তাহলে ভালো হবে। তো আমার পানিটা প্রায় ফুটানো হয়ে গেছে, দেখেন আপনারাও দেখতে পাচ্ছেন 4 কালার এসে গেছে। সকল কিছুই এর মধ্যে দেখা যাচ্ছে, আর এগুলো খুব মিশ্রণটা খুব ভালোভাবে হয়ে গেছে। সকল মশলার রসকস যত কিছু আছে সব কিছু মিলেই দেখেন পানির কালারটা 4 কালারের মতো হয়ে গেছে। তো চলুন আমরা এটা শেষ পর্যায়ে নিয়ে কি হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো, চলুন। তো এরপর আমি এই তো দেখতে পাচ্ছেন ছাকনা দিয়ে সেঁকে আমি কাপের মধ্যে এই পানিটা নিয়ে নিচ্ছি এবং ভালোভাবে মিশিয়ে নেব, কারণ কাপের মধ্যে রয়েছে মধুটা সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তো এই দেখেন খুশখুশি শুকনা কাশির জন্য এই ঘরোয়া উপকরণটা আপনি দিনে যতবার খুশি আপনি খেতে পারবেন। আসলে ভীষণ উপকারী একটা জিনিস। তবে একটা কথা বলছি, এই উপকরণটা খাওয়ার পরে আপনি চেষ্টা করবেন চুপচাপ কারোর সঙ্গে কোনো কথা না বলে শুয়ে থাকার, কারণ আপনি কথা যত না কম বলবেন তত আপনার জন্যও ভালো। আর এই ঘরোয়া উপকরণটা খুব ভালো কাজ করবে। আর এর মধ্যে অবশ্যই মধুটা
দিতে হবে, কারণ মধুটাও ঠান্ডার জন্য বেশ উপকারী একটি জিনিস। আমার এই চ্যানেলে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই বেল বাটনটি প্রেস করে বেল বাটনটি অল করে রাখবেন। আর আমার এই ঘরোয়া উপকরণে যদি কেউ উপকৃত হয়ে থাকেন, কারো যদি একটু উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।